ঘুম থেকে উঠে আজ এত বৃষ্টি দেখে চোখ জুড়িয়ে গেল। অনেক দিন পর এত জোরে জোরে বৃষ্টি, যেমন ওয়েদার সুন্দর হয়ে গেল, চোখেরও তো শান্তি আসে, তাই না? আর তার সাথে কাকা এনেছে গরম গরম সিঙ্গাড়া, বর্ষার দিন, আর তেলে ভাজা, আর নিমাই ভট্টাচার্যের লেখা একটি রোম্যান্টিক গল্প মেম সাহেব। অ্যাটমসফিয়ারটাই চেঞ্জ করে দেয়। বৃষ্টি শেষে আমার গাছগুলো কেমন প্রাণবন্ত হয়েছে দেখুন। সাদা, লাল, গোলাপি সব ফুলে ভরে উঠেছে। এটা রেন লিলি। বর্ষার জল পড়তে না পড়তেই এক ঝাঁক ফুল দিয়েছে আমাকে। এত সুন্দর দেখাচ্ছে। যাই বলুন না কেন, বর্ষায় কিন্তু এই পরিবেশ প্রাণ ফিরে পায়। এত প্রাণোচ্ছল হয়তো আর কোনো ঋতুতেই এদের দেখা যায় না। আজ ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ব্লগে। ততদিনের জন্য সুস্থ থাকুন। বাই।